নমস্কার, আজকে আমি একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। খুব ইজি ওয়েতে একদম ঘরোয়া ইনগ্রেডিয়েন্ট ইউজ করে আমরা বানাবো। আজকে যেটা আমরা বানাচ্ছি সেটা হলো গিয়ে পনির টিক্কা। সো এখানে আমি পনির নিয়ে নিয়েছি। এবার আমি পনিরটাকে টিক্কার মতো করে কেটে নেব। সাইজটা আমি একটু দেখিয়ে দিই। সো এইরকম সাইজেই আমি রেখেছি। এই সাইজটা ঠিক থাকবে, এটা মাঝারি সাইজ, খুব বেশি বড় না খুব বেশি ছোটও না। ইয়েলো বেল পেপার, রেড বেল পেপার আর ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এগুলো আমি পনিরের সাইজের অনুযায়ী আমি এগুলোকেও কেটে নেব। আমি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও আমি ওইরকম কিউব করে কেটে নেব। এবার আমি এখানে কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা গরম করে এতে আমি বেসন দেব, বেসন না ছাতু বেসিক্যালি, আর হলো গিয়ে দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে একটু 1 চামচের ভালো করে এটাকে নাড়িয়ে নেব। এবারে আমি ম্যারিনেশনটা করে নেব, তার জন্য কিন্তু আমি একদম বড় একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এতে আমি নিয়ে নেবো দই। দইটা দেওয়ার পরে আমি একটু দইটাকে ফেটিয়ে নিয়ে বাকি মশলাগুলো ধনে গুঁড়ো, অল্প পরিমাণ আমি হলুদ গুঁড়ো দিলাম, আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। কারোর যদি মিট মশলা না থাকে সে কিন্তু কিচেন কিং মশলাও ইউজ করতে পারে। এরপর আমি দেব অল্প পরিমাণ কসুরি মেথি। সব কিছু ভালো করে এবার আমি মিশিয়ে নেব। এবার আমি এতে দেব আদা রসুন বাটা অ্যাড করলাম। এটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। এইটাও ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নেবো। কালার চলে এসছে এতে, যেরকম টিক্কার কালার হয় ওই রকম কিন্তু একটা কালার চলে এসছে। আমি একে একে এতে সবজিগুলো প্রথমে অ্যাড করব, তারপর আমি পনিরটাও অ্যাড করব। এইবার যেটা করব সব থেকে মজাদার একটা জিনিস, যেটা হলো গিয়ে কয়লাটাকে পোড়াবো।